বন্ধুরা, এই তোতা পাখি নদীর পাড়ে একটি কলা গাছ লাগায়। সে নিজে পাহারা দেয় এবং নিয়ম করে পানি দেয়। কলা গাছে বড় বড় কলা ধরতে শুরু করে। হঠাৎ একদিন একটি হাতি এসে গাছটি উপড়ে ফেলে। তোতা পাখি ভয়ে কাঁপতে থাকে। সে পুলিশকে খবর দেয়। পুলিশ এসে হাতিটিকে ধরে নিয়ে যায়। তোতা পাখির চোখে পানি আসে। তারপরেও লাইক সাবস্ক্রাইব হলো না।